তাই তো তোমরা তোমাদের তথই নৃত্য গীত পরিবেশনের মাধ্যমে আনন্দ উৎসবে মুখরিত করো এই অমরাবতী। হগো দেবতা, আমরা তো এইমাত্র নৃত্য করে কুটিরে ফিরে গেছিলাম, নৃত্যর বেশভূষা খুলতে পারে। ষোলো বছর আগত অতিথির যদি মনোবাসনা না পূর্ণ করা হয় তবে যে অপমানে মরি হয়। আজ তোমরা যদি নৃত্য গীত পরিবেশন না করো তবে যে মোর উঁচু মস্তক নিচু হয়ে যাবে বৎস। দেবরাজ, তোমার উঁচু মস্তকে কখনো নিচু হতে দেব না। যতই দুঃখ কষ্ট হোক না কেন এই অমরাবতী আমরা নৃত্য করবো দেবরাজ। তবে বেশ তাই হোক। ওগো দেবরাজ, সেই নতুন দেবী কই? তোমার জন্য প্রণাম হই মা। প্রণাম হয় মা। আশীর্বাদ করে অনুরোধ হয়েছে, অবিলম্বে তোমরা নৃত্য আয়োজন করো। বেশ, প্রণাম হয় সকলে দেবগণ, প্রণাম হয় সকল দেবগণ। সকলকে প্রণাম জানিয়ে এই অমরাবতী আমরা নৃত্য করবো। কেননা সুন্দর করে মৃদাঙ্গে তুমি তাল দাও আর আমি তাথই তাল সত্যই বলেছ, আমি সুন্দর করে মৃদঙ্গ বাজাই, তুমি মৃদঙ্গর তাল দ্বারা ভালো করে নৃত্য করো। বাজি মধুর বাঁশুরি বাজে। সাধু সাধু বাজি মধুর বাঁশুরি বাজিয়ে। অনিরুদ্ধ দেবরা, আমি যে এই নৃত্য পরিদর্শন করতে আসিনি দেবরা। তবে কোন নৃত্য গীত তুমি পরিদর্শন করবে? প্রত্যেকে নৃত্য করেছে তারা গণ্ডির বাইরে, আজকে নৃত্য করিবে তারা গণ্ডির ভিতরে। তুই হস্তে থাকিবে প্রদীপের বাটি, প্রদীপের বাতি মস্তকে থাকিবে জলঘটি, ঝোলের খুঁটি। নৃত্য করিবে তোমরা কাঁচা স্বরে। আমরা তো এই নৃত্য কোনোদিন করিনি দেবরাজ। ওরে বৎস, তোমাদের আজ অসাধ্যকে সাধন করতে হবে, অসম্ভবকে সম্ভব করতে হবে, অজয়কে জয় করতে হবে। তোমরা যে ভুলে গেলে একবার হয় মৃত্যু, একবার হয় রানী, আদেশ একবার হয়। আমি যখন তোমাদের আদেশ করেছি রানী পালন করো। ওগো দেবরাজ, আমাদেরকে ক্ষমা করে দেবরাজ, আমরা যে এই নৃত্য গীত করতে পারবো না, আমরা যে কোনোদিন করিনি। তবে তোমরা নৃত্য গীত পরিদর্শন করাবে না আমি ভাবতে পারিনি অনুরুদ্ধ, আমি ভাবতে পারিনি। আমার কাছে তোমরা ছল চাদরের বসাই নেবে, আমার উঁচু মস্তকে নিচু করে নেবে। ওগো দেবরাজ, আদেশ করে দেবরাজ, কোনোদিনও তোমার উঁচু মাথা নিচু করতে দেব না। যদি আমাদের প্রাণ চাই যাক, কিন্তু আমরা তোমার আদেশ পালন করব। আশীর্বাদ করে অবশ্যই নৃত্য গীতে চরিতার্থ হও। দুই হাত তুলে আশীর্বাদ করে সকলে দেবগণ আবার যাতে নৃত্য করতে পারি দেব সেবার মাঝে। উষা নপুরি নুরুনো ছোনো করে গেল সারা রে। সাধু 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 নপুরি নুরুনো ছোনো করে গেল সারা রে। নপুরি নুরুনো ছোনো করে গেল সারা।
ছোট করে গেল ছন্দপতন ছন্দপতন তোমরা করেছ নিত্য গীতের ছন্দপতন, তাই তো আমি তোমাদের করিব কঠিন অভিশাপ। একই দেবাদিদেব মহোদয়, কেন আপনি আমার পথের কথা হয়ে দাঁড়ালেন? তারা এই মাত্র মিত্র পরিদর্শন করে গেছে, তাই এখন ক্লান্ত হয়ে পড়ছে। এইবারের মতন তাদেরকে ক্ষমা করে দাও। অনিরুদ্ধ ওগো দেবরাজ, প্রথমবারের ন্যায় আমি তোমাদের নিজ সন্তান সন্ততি বলে ক্ষমা প্রদান করলাম, তবে স্মরণে রেখো যেন নৃত্যের ছন্দ পতন না হয়। দেবরাজ, সত্যি আমরা বুঝতে পারিনি দেবরাজ, আমাদের ভুল হয়েছে। উষা, খুব প্রেরণা সত্যি মনে হয় আমার ভুল, হয়তো আমার মৃদঙ্গ বাজাতে কোনো ভুল হয়েছে। প্রেরণা উষা, অমন করে তুমি বলো না গো। এবার আমি সত্যি করে ভালো করে মৃদঙ্গ বাজাবো, তুমি আমার মৃদঙ্গ তালে তালে নৃত্য করে, তাই না? বেশ তাই করে প্রেরণা। হে তোমরা দেখো গো আসিয়া উষার আগে নৃত্য করে থমকায়া থমকায়া। তোমরা দেখো গো আসিয়া উষার আগে নৃত্য করে থমকায়া থমকায়া। তোমরা দেখো গো আসিয়া উষার আগে নৃত্য করে থমকায়া থমকায়া। উষার আগে নৃত্য করে থমকায়া থমকায়া। আরে উষার আগে নৃত্য করে থমকায়া থমকায়া। উষার আগে নৃত্য করে থমকায়া থমকায়া। তোমরা দেখো গো আসিয়া উষার আগে নৃত্য করে থমকায়া থমকায়া। স্বর্গের জন্য দেব নারী আইল শোভে সারি সারি গো। স্বর্গের জন্য দেব নারী আইল শোভে সারি সারি গো। আবার সোহাগ চন্দন দিল ছিটাইয়া ছিটাইয়া রে। আবার সোহাগ চন্দন দিল ছিটাইয়া ছিটাইয়া রে। উষারানী উষারানী নৃত্য করে থমকায়া থমকায়া। দেখো গো আসিয়া উষারানী নৃত্য করে থমকায়া থমকায়া। দেখো গো আসিয়া একে একে করে দুই দুই মান সূর্য সংস্কৃতের হয়েছে অধঃপতন, তাই এবারে আমি তোমাদের ক্ষমা করবো না, করবো আমি কঠিন অভিশাপ। দাঁড়াও দেবরাজ, একে বিস্মিত দেই, কেন আপনি আমায় বাধা দিচ্ছেন? শোনো দেবরাজ, অনিরুদ্ধ উষা হচ্ছে নৃত্য গীতে পারদর্শী। আরো দর্শী কিছুক্ষণ পূর্বেই তাদের নৃত্য গীত দর্শন করে আমরা সকলেই মগ্ন হয়েছি, তাই তারা কোনোদিনও এইভাবে নৃত্য ভঙ্গ করে না। প্রথম যখন তাদের এইভাবে ব্যাঘাত ঘটছে, তবে এইবারের মতন ক্ষমা করে দাও। তবে একটি কথা রয়েছে, কথা এক এক করে দ্বিতীয়বার নৃত্য ভঙ্গ হয়েছে, তৃতীয়বার যদি নৃত্য ভঙ্গ হয় ভঙ্গ হয়, আমরা অপমানিত হয়ে তোমার এই দেবসভা ছেড়ে চলে যাব। তাই বুঝি
ওরে অনিরুদ্ধ ওকে দেবরাজ যখন এই সমস্ত দেবগণই আমায় অনুদয় বিনয় করে বলছে, তাই তো আমি তোমাদের ক্ষমা প্রদান করলাম। তবে সবে ওটা রেখো, কোন দেবদেব মানিত বোধ হয়ে যেন ওই অমরত্ব পরিত্যাগ করে না যেন কিন্তু যাই নিজ নিষ্ঠা এই মহৎ তোমরা তোমাদের তথই নিত্যগীত পরিবেশন করো। বেশ দেবরাজ, দুই হাত তুলে আশীর্বাদ করো, নৃত্য করে আবার যাতে সকলের মন আমরা সন্তুষ্ট করতে পারি। ওগো দেবরাজ, আমরা যে এই দেবসভা মাঝারে প্রত্যেকদিন নৃত্য করেছি, কিন্তু না জানি দেবরাজ আজকে যেন আমরা সরষে ভয় দেখতে পাই। সর্বভয় এবার তোমরা নৃত্য গীত করো, কোনো ভয় দেখতে পাবে না বৎস। ওকে প্রাণনাথ, তুমি সুন্দর করে আবার মৃদঙ্গে তাল দাও, আমি আবার সুন্দর করে নৃত্য করবো। ঠিক বলেছো। ছোমরি নুপুরি বাজে, আমার ঘোমটা খুলে যায়, তাই মরিলা যে সাধু সাধু। ছোমরি নুপুরি বাজে, ঘোমটা খুলে যায়, তাই মরিলা যে। ছোমরি নুপুরি বাজে, ঘোমটা খুলে যায়, তাই মরিলা যে। सारे गम पदनी सनी सगम पदशा, सारे गम पदनी सनी सगम पदशा, सारे सगम मनी सा सगम, सारे सगम मनी सा सगम, सारे गम पा सारे गम पा सारे गम पा। आखिते मोरी बिजली कोरे, कांदे देखो कोरे कोरे, আর আখিতে মোরি বিজলি কোরে, কাंदे देखो कोरे कोरे। আর নিঠুর বন্ধু বাজাই বাঁশি, নিঠুর বন্ধু বাজাই বাঁশি, তাই মরিলা যে, তাই মরিলা যে। ছোমরি ছোমরি নুপুরি বাজে, ঘোমটা খুলে যায়, তাই মরিলা। দেবরাজ ইন্দ্র, ঠিক ঠিক শতধিক তোমায় আজ সকল দেবগণকে আমন্ত্রিত করে এনেছ তোমার নৃত্যকে দেখানোর জন্য। এই হচ্ছে তোমার সর্বশ্রেষ্ঠ নর্তকী অনিরুদ্ধ উষা, যারা এক এক করে তৃতীয়বার নৃত্য দিতে ব্যাঘাত ঘটিয়ে স্বয়ং দেবী সরস্বতীকে করেছে অপমান, অপমান করেছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আদি সকল দেবগণকে। তাই অপমান সহ্যযোগ্য নহে তোমার সন্তান স্বরূপ, তাই আজ আমাদের হস্তে ক্ষমা পেয়ে গেল। কিন্তু তোমার কাছে আমরা এই সুবিচার চাই, ঠিক ঠিক শতধিক জানিয়ে এই পরিত্যাগ করে গেলাম তোমার। অপমান অপমান অপমান, আগত অতিথির হয়েছে ঘরে তোর অপমান, তাই তো আমি তোমাদের করিব কঠিন অভিশাপ। দাদী বছর যাও
ওগো দেবরা তুমি এই কি করলে? দেবরাজ গো, সামান্য ভুলের জন্য এত কঠিন অভিশাপে তুমি দিতে পারলে দেবরাজ? সামান্য ভুল নয় বাছা, সামান্য ভুল নয়। তোমরা যে আজ আমার উঁচু মস্তক নিচু করে দিয়েছ, আমি যখন তোমাদের অভিসম্পাদী করেছি, এই অভিসম্পাদের কি জানো, ধীরে ধীরে মরমে মরমে প্রতিটি মুহূর্ত তোমাদের উপভোগ করতে হবে। ও দেব রাজগো, বিনা দেশে দিলে অভিশাপ, বলি চরণ ধরে বলি দেবরা ক্ষমা করে মরে দেব ওই না মর্ত ধামে গেলে দেবরা ওই না পর কষ্ট পাবো দেব আমার বিরক্ত করে দিও না ধ্বংস। গর্ভের জ্বালা দেবরা মনে শহীদ দিলে সত্যি মহারাজ, সত্যি আমি বুঝতে পেরেছি আজকে আজকে যদি তোমার সন্তান থাকতো তো তুমি এই মতো আমাদেরকে অভিশাপ করতে পারতে না দেবরাজ। সন্তানি নয় বাছা, সন্তানি নয়, দেবতার হইতে নির্গত বাণী কোনদিন খণ্ডন হয় না। আমি যখন তোমাদের অভিসম্পাদে করেছি, এই রাজযজ্ঞ পালন করতে হবে। ঠিক বলেছো দেবরাজ। বিশাল, আমরা যখন অভিশাপ পেয়েছি আমরা এই সত্য করে থাকবো না, আমরা ছুটে যাই করতে পারবো। দাঁড়াও অনিরুদ্ধ উষা, এতটি সহজ নয় তোমরা আমার চোখের পলক থেকে তুমি আড়ালে যাবে। এই কি বলছো মা? ছবি মোর ছলো না। ও বাবা, তুমি নিজের লাভের জন্য আমাদের সঙ্গে কেন ছলনা করলে মা? অনিরুদ্ধ, শুধুমাত্র আমার পূজারই কারণে তোমাদেরকে নই যাব মর্তের মাটিতে। আচ্ছা, ছলনা করে নয়ে যাবো এই মর্ত ধামে মা? মর্ত ধামে? যখন অভিশাপ পেয়েছি মা, আরে থাকবো না এই অমরাবতীতে। তবে বলো, আমরা তো যাবো তোমার সঙ্গে সেই মর্ত ধামে। ও বাবা, তুমি যখন পূজা পাবে তো আমাদের কি হবে মা? অনিরুদ্ধ, নিয়ে যাচ্ছি তোমাদের স্বর্গ হইতে মর্তের মাটিতে শুধুমাত্র দ্বাদশ বছরের জন্য। চাঁদের হস্তে মোর পূজা প্রচার হবে, পুরোনায় হাসি মুখী আমি দেবরাজের নিকটে অর্পণ করে দেবো। অবিলম্বে তুমি বিদায় নাও। তবে মর্তের মানুষ তো তোমাকে পূজা করবে মা, আমাদেরকে তো ভুলে যাবে মা। তোমাদেরও তো প্রচার হবে মোর পূজার কারণে, তোমাদেরও প্রচার হবে মর্তের মাটিতে। সত্যি বলেছো মা। উষা, শেষে বিদায়ী নয়ে ছুটে যাবো আমরা সেই মর্ত ধামে প্রাণনা। ঠিক ওকে দেবরাজ, আমরা তো চলেই যাবো দেবরাজ। যাবার পূর্বে শেষে প্রণামটুকু তুমি গ্রহণ করে দেবরাজ। তবে মনোবাসনা পূর্ণ করো। দেবরাজ, তাহলে শোনো দেবরাজ। দেবরা, বলো অনিরুদ্ধ, হয়তো আর কোনোদিন দেখা হবে না দেবরা, আমাদেরকে হাসি মুখে বিদায় করো দেবরা। আমি কেমন বাড়ি যাবা সময় হলো, মীর
খোলো দাও আমার যাবার সময় হলো আমার যাবার সময় হলো দাও বিদায় ওছো আখি দুয়ার খুলো দাও বিদায় ওছো আখি দুয়ার খুলো দাও বিদায় চলে গেল অনিরুদ্ধ সবাই পরিত্যাগ করে যাওয়ারই সময় তারা বলে গেল ওগো দেবরা আমরাও আপনাকে অভিসম্পাদী করছি আজ হইতে দ্বাদশ বৎসর পর্যন্ত এই স্বর্গ রাজ্যের মহানিত্য সভা হবে অন্ধকার আর নিরালো তোমাদের সম্মুখে রয়েছে সরজ নদী। এই সরজ নদীতে তোমরা চান করি তোমাদের অঙ্গ পবিত্র করে এসো মরে নিকটে। তোমাদের এই দেহ নই যাবো আমি মর্তের মাটিতে, তোমাদের আত্মা নই যাবো আমি মর্তের মাটিতে। উষা প্রাণনা চলো এই নদীতে আমরা স্নান করি। চলো প্রাণনা সাজিয়ে দিয়েছি আমি অগ্নিকণ্ঠ, এবার তোমরা ঝম্প দাও। ওগো প্রাণনা উষা এই অগ্নিকুণ্ডতে সর্বপ্রথমে আমি ঝম্প দেবো প্রাণনা উষা সত্যি এই অগ্নিকুণ্ডে ঝম্প দেওয়ার আগে আমার হৃদয় যেন কেঁপে উঠেছে। মনে হয়েছে তোমার সঙ্গে আর কোনোদিন দেখা হবে কি হবে না। প্রাণনা উষা তাই মামনের সঙ্গে আমি কিছু কথা বলতে চাই। ওকো মা বলো উষা। তুমি তো নয়ে যাবো ওদেরকে মরতে হবে মা, হ্যাঁ। কিন্তু মরতে হবে গিয়ে আমি আমার স্বামীকে স্বামী রূপে পাবো তো? অবশ্যই পাবে। আমি যেন সকলে পাখি পশুর ভাষা বুঝতে পারিবে, আমি মৃত্যুর জীবদানে দিতে পারি মা। অবশ্যই পারিবে। বিপদে তোমায় মামা বলে ডাকলে তুমি সারা করিব উদ্ধার। বেশ প্রভু। উষা ওগো প্রেরণা এই অগ্নিকুণ্ড সাজিয়ে দিয়েছে,
কিন্তু একটি কথা রয়েছে উষা, কি প্রাণনাথ? এই অগ্নিকুণ্ডে প্রথম আমি ঝঙ্ক দেবো, না আমার থাকতে তোমার জীবন দিতে দেবো না উষা। কি প্রাণনাথ, আমার সম্মুখে তুমি অগ্নিতে ঝম্প দেবে? হে না গো না, সে কিছুতেই হয় না প্রাণনাথ। না উষা, আমার সামনে তুমি অগ্নিকুণ্ডে ঝঙ্ক দিতে পারো না। প্রাণনাথ, এই চিতারি আগুন দাও দাও করে জ্বলে যাই গো। বুঝি এই চিতার আগুন নেভানোর মতো কেউ নাই প্রাণনাথ। বাবা উষা, চিতারি আগুন জ্বলি দি গো, অগ্নি ভানরকে হলো না। মনের আগুন জ্বলে দিগো, অগ্নি ভানরকে হলো না। মনের আগুন জ্বলে দিগো। আমি থাকতে অগ্নিকুণ্ডে প্রথম আমি ঝঙ্ক আর কি আছি গো পালি লেখা, জানে শুধু ওই মিথ্যাটা। আমি শুনতে পাবো আমার সামনে অগ্নিকুণ্ডে ঝঙ্ক দিতে পারো না। আর কি আছি গো পালি লেখা, জানে শুধু ওই মিথ্যাটা। চিতারি আগুন চলে দিগো, নেভানোকে চলো না। দুজনে মিলে এই অগ্নিতে আমরা ঝম্প দিলাম। মনে রেখো, বুঝিয়ে দেব কত তোমার ভয়ঙ্কর হতে পারে। হরণে করিয়াছি আমি স্বর্গ হয়তো অনুরূপ সারে, অনুরূপকে মারিয়া জন্ম দিবে আমি চম্পকনগরে সনকারী গর্ভে, উষাকে মারিয়া জন্ম দিবে আমি উজানি নগরী মেনুকার গর্ভে। শুরু হলো আমার নতুন করে বিবাদ কাহিনী। মনে রেখো, পিলে পিলে তোমায় বুঝিয়ে দেব আমি না হচ্ছি পাতালবাসীর বলস। শুরু হলো আমাদের বিবাদ কাহিনী।
একবার পাখা হয়েছে। অহংকার করো না চাঁদ, অহংকার করেছিল কংস, সেহ বিনাশ হয়েছে। অহংকার করেছিল রাবণ, সেহ বিনাশ হয়েছে। তুমি সামনে মারবে চন্দ্রধর, তিলে তিলে তোমার বংশকে আমি করে দিব নির্বংশ চন্দ্রধর। শুরু হলো আমাদের বিবাদের কাহিনী, শুরু হলো আমাদের বিবাদের কাহিনী। তোমাকে সহায় করি নাই বাপুজির বিশ্ব হরি, কারির ওই রসনলে এক এক করে ছয়